বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজ আমি রিভিউ দেবো তোমাদের মাঝে বায়োমাইন সিরাপ সম্পর্কে। তো এই সিরাপটি কারা ইউজ করতে পারে, কিসের জন্য ইউজ করতে পারে এবং এটির কী ডোজ হবে এবং এটি ইউজে কী সাইড এফেক্ট হতে হবে, সমস্ত কিছু তথ্য শেয়ার দেবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, অনেক হেল্পফুল হবে তোমাদের। এবং চ্যানেলটি যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম হেল্পফুল মেডিসিন রিভিউ পেতে। তো এটার মধ্যে মেনলি 3টি কন্টেন্ট আছে। Cetirizine hydrocolloid 2.5 mg, dextromethorphan hydrobromide 5 mg, phenylephrine hydrochloride 2.5 mg। তো 5 ml কন্টেন্টে এসব আছে। তো এটা 100 ml নেট ওয়েটে মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো এটা মার্কেট প্রাইস আছে 124 রুপিস। তো এটি ম্যানুফ্যাকচার করেছে জার্মান রেমেডিস ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো বন্ধুরা, আমাদের এদিকে একটু বৃষ্টি হচ্ছে, তো হালকা ফুলকা বৃষ্টির আওয়াজ ভিডিওটিতে আসতে পারে, তো তার জন্য আমি দুঃখিত। তো এটি মেনলি কাশি কমানোর জন্য ইউজ করা হয়ে থাকে। শুকনো কাশিতে এটির রেজাল্ট খুবই ভালো, এবং যাদের অ্যালার্জিক সমস্যা আছে এবং অ্যালার্জিক কাশিতে ভুগছেন তারাও এটিকে ইউজ করতে পারো। এবং যারা স্মোকার অর্থাৎ নেশা করো এবং নেশার ফলেও কাশি হয়ে থাকে অনেক সময়, সেই কাশি কমানোর জন্য তোমরা এটিকে ইউজ করতে পারো। এবং যারা কাশির সাথে সাথে সর্দির প্রবলেমও আছে তারাও এটিকে ইউজ করতে পারো। তো ওভারঅল কাশি কমানোর জন্য এটিকে ইউজ করা হয়ে থাকে। তো তোমাদের জন্য বুক জাম হয়ে থাকে কাশির ক্ষেত্রে, সেক্ষেত্রে এটার রেজাল্ট কিন্তু সেরকম আসবে না। নর্মালি শুকনো কাশিতে এটির রেজাল্ট খুব ভালো। তো এটিকে তোমরা দিনে 2বার ইউজ করতে পারো, 10 ml করে দিনে 2বার। তো এটি নেওয়ার পরে জল খাওয়া যাবে না, সেক্ষেত্রে এর কাজটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। এবং বাচ্চারা এটিকে দিনে 2 থেকে 3বার ইউজ করতে পারো, 1 চামচ করে অর্থাৎ 5 ml করে। তো এটি মেনলি কাশির জন্য ইউজ করা হয়ে থাকে। তো এটির কি সাইড এফেক্ট হতে পারে? তো এটির সাইড এফেক্ট নেই, কিন্তু তোমরা যদি এটিকে বেশি পরিমাণে ইউজ করো সেক্ষেত্রে তোমাদের নেশা নেশা ভাব লাগতে পারে এবং ঘুম ঘুম ভাব আসতে পারে। তো এই সাইড এফেক্ট হতে পারে তোমরা যদি এটিকে বেশি পরিমাণে ইউজ করো। তো এছাড়া এর কোনো সাইড এফেক্ট দেখা যায় না। তো আজ এই ছিল রিভিউ বায়োমাইন সিরাপ সম্পর্কে। তো রিভিউটি যদি ভালো লাগে থাকে এবং হেল্পফুল হয়ে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। থ্যাংক ইউ অল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন।